আপনি কি গান শোনেন, টিভি দেখেন বা ফোনে কথা বলেন? জানেন কি গর্ভের বাচ্চাও সেটা শুনতে পারে? গর্ভাবস্থার 16 থেকে 18 সপ্তাহের পর শিশুর কানের স্নায়ু কাজ করতে শুরু করে। তখন সে মায়ের হৃদস্পন্দন, রক্ত চলাচলের শব্দ এবং বাইরে থেকে আসা গান, কথা, টিভির শব্দও অনুভব করতে পারে। কিন্তু শব্দ যদি খুব জোরে হয় তাহলে শিশুর ঘুমের সমস্যা, স্ট্রেস হরমোন বাড়ার ঝুঁকি থাকতে পারে। শান্ত কণ্ঠে কথা বলুন, বেবি সেটা চিনতে শেখে। আপনার কণ্ঠই আপনার শিশুর জন্য সবচেয়ে সুন্দর সাউন্ড। ভিডিও ভালো লাগলে লাইক দিন, ফলো করুন।